হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য ম্যাজিক কিউব অর মিরর কিউব, যেটা দেখতে একই রুবিক্স কিউবের মতো, বাট কিছুটা তো ভিন্ন আছেই। বাট একটা কথাই বলবো, যারা এই জিনিসটা পারেন রুবিক্স কিউবের, তারা মিরর কিউবটা পারবেন। ঠিক আছে, চলুন দেখা যাক। আমার ভিডিওতে অবশ্যই আপনারা যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুরু করি। জিনিসটা দেখেন, বলতে গেলে একদম প্রায় সমান। সেক্ষেত্রে আপনার জিনিসটা দেখতে প্রায়, কিন্তু কিছুটা ডিফারেন্ট আছে। সেই জিনিসটা হলো এই জিনিসটা দেখুন, এই জিনিসটা একদম ছোট, এটা হয়তো একটু লম্বা, এটা একটু মিডল, আবার এটা একটু ছোট। জিনিসটা একটু পাতলা, আবার এটা একটু পাতলা, আবার ঠিক এটা আর একটু পাতলা। ঠিক আছে, আমরা যে জিনিসটা করব সেটা হলো এই জিনিসটাকে সাদা অংশই ধরবো। ঠিক আছে, আর এগুলো হচ্ছে সেন্টার পয়েন্ট। আপনারা আগেই জানেন সেন্টার পয়েন্ট কখনোই কি চেঞ্জ হয় না। ঠিক আছে, আমি একটু এলোমেলো করি। এলোমেলো করলে হয়তো আপনার মাথা এমনি পাগল হয়ে যাবে, ব্যাপার না। দেখি, আপনি হয়তো বলবেন যেটা আমি এলোমেলো করে আমি নিজেই জানলাম যে কোন দিকে এলোমেলো করলাম, তারপর আমি মিলালাম। আসলে এটা ভুল ধারণা। আপনি সূত্রটা জানলে আপনি নিজে পারবেন, এটা কোনো ব্যাপার না। ঠিক আছে, যাই হোক, এখন দেখেন কি জিনিস ছিল কি হয়ে গেল, তাই না? ওকে, ঠিক আছে। এখন আমাদের যেটা টার্গেট, যেটা ছোট্ট, এই ধরনের পাতলাটা আমাদের ওভাবে মেলাতে হবে। সেই জিনিসটা আমি খুঁজে বের করি। যেমন এটার সাথে সমান, আমি এভাবে এই জিনিসটা টার্গেট করব। এখন এটা যেহেতু এখানে সমান, আমি এটার সাথে তুলে দেখি, এখানে এটা মিলে গেল এবং এটাও মিলে গেল। আচ্ছা, ধরে নিলাম মিলে না, সাপোজ ধরে নিলাম এই যে এটা সরিয়ে দিলাম। এখন দেখেন এই জিনিসটা মিলে গেল, যেটা আমরা সাদা প্লাস মিলাবো আর কি। এই জায়গায় একটা সাদা প্লাস হবে। তারপর আসি পরেরটায়, এটা এই যেখান থেকে এখানে আনলাম, এটা সমান। এটাকে আমি সোজা এখান থেকে সোজা তুলে দিলাম দুটা। তারপরে যেমন এটা আমি কোথায় নিতে পারি, যেমন যেহেতু মিডল পয়েন্ট আছে, তাই আমি আগে এই যখন এটার সাথে মিলে গেল, আমি একটু করে ঘুরালাম, মিলে গেল, তাই এখানে আনলাম এবং বাকি এটাও মিলে গেল। ঠিক একইভাবে আসলে মিলে গেল, এটা মিলে গেছে হয়তোবা। আপনি যদি চান, হয়তো এলোমেলো থাকলো, তখন আপনি জাস্ট সাইজ বরাবর এদেরকে মিলিয়ে কোনটার সাথে মিলছে সেভাবে আপনি নিয়ে আসবেন। ঠিক আছে, যেমন আমার অলরেডি একটা প্লাস হয়ে গেল। যেমন দেখুন, এটা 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 এবং এটা প্লাস। এবার আসুন কর্নারগুলো ঠিক সেম, কিন্তু দেখেন এই জিনিসটা আমার মিলছে। এটা আমার ওটা সেকেন্ড লেয়ারের কাজ। ঠিক আছে, সেকেন্ড লেয়ারের কাজ আমি ফার্স্ট লেয়ারটা দিয়েই কাজ করছি। এখন আমি পাশের কর্নারটা মিলাবো। পাশের কর্নারটা ঠিক এই ধরনেরই হবে। তার মানে এই যে ছোট, এটা এখানে আছে, এটাকে আমি এখানে আনবো। আনার জন্য আমি কি করব, প্রথমে এটাকে আমি সোজা পাশের নিচে নামাই দিব। সরি, একটু ঠান্ডা লাগছে আমার। নিচে নামাই দিলাম, পাশে সরিয়ে দিব। যেহেতু আমার এই জিনিসটা উপরে ছিল, সেটাকে আগের জায়গায় তুলে রাখবো। ওকে, এখন এটা এখানে
এইটাকে আমার এখানে নিতে হবে, তাই না? তাহলে আপনারা জানেন কর্নার সূত্র জিনিসটা কি। আমি এটাকে সরিয়ে দিই, এটাকে নিচে নামিয়ে দিব। উঠছে বাট বিপরীতটা উঠলো, তাই না? সমস্যা নেই, আমি এভাবে এখন এ পাশ থেকে নামিয়ে দিব। নামিয়ে একটু চেঞ্জ করে নিই এটাকে। এখন দেখুন আবার এটা এখানে এ পাশে এনে সরিয়ে দিলাম, এখান থেকে নামালাম, এই জায়গায় বসালাম, এখন সোজা তুলে দিলাম। দেখেন বলতে গেলে কি মিলে গেল, তাই না? আচ্ছা, তারপরে এই কর্নারটা কোথায় আসছে? এখানে একটা আছে পাতলা, এই যেমন দেখছেন এটা পাতলা, তাই না? এটার সাইজ আর এটার সাইজ বলতে গেলে সেম। এটা এখানে হবে। তা আমি এটার জন্য আমি এটাকে এই জিনিসটাকে নিচে নামাবো, নামিয়ে এই জিনিসটাকে এখানে নিয়ে আসবো। নিয়ে আসলাম, ঠিক আছে? এখন এই জিনিসটা এটা এ পাশে নিয়ে আসবো। এ পাশে নিয়ে আসতে গেলাম, এটাকে নিচে নামিয়ে দিব। নিচে নামিয়ে দিই, একটু ওয়েট, কারণ এই যে এখানে একটু প্রবলেম করে। হ্যাঁ, এই হয়ে গেল। ওকে, এখন দেখেন ফার্স্ট লেয়ার বলতে গেলে আমার মিলে গেল, মানে সাদা অংশটা। আচ্ছা, এখন আমার সেকেন্ড লেয়ারের কাজটা শুরু করব। ফার্স্ট লেয়ার তো মিলে গেল, এখন আসেন সেকেন্ড লেয়ারের কাজ, মানে এই কর্নারগুলো আমরা কিভাবে মিলাবো, তাই না? আমার মেথডগুলো মানে বলতে গেলে আমার জন্য ইজি, আপনাদের জন্য ইজি হবে হয়তোবা যদি আপনারা যে সেই জিনিসটা ফলো করেন। আমার রুবিক কিউব যদি দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এই যে এই জিনিসটা, সেটা অবশ্যই এখানে নয়, এখানে নয়তো এখানে, মানে এরকম প্রত্যেকটা জায়গায় এই জিনিসটা বসবে, মানে এটাই, ঠিক আছে? এখন আমি আগে দেখি আমার এই জিনিসটা সাইজে কার সাথে মিলছে। এখানে মিললো, আপনি দেখেন এই যেটা মিলে গেল। মিলে যেহেতু গেছে, আপনি দেখেন এটা সাইজ বলতে গেলে এখানে হবে, কারণ এটা সাইজ এখানে হবে না, কারণ আমরা যেটা জানি দুইটা কালার চুজ করতাম আমরা, তখন হয় সেটা ডানে অথবা বামে। আমি যেহেতু এটা বুঝতে পারছি ডানে হবে, তাই এটাকে আমি বামে সরাবো, এটাকে একবার নিচে নামাবো, এটাকে আরেকবার ডানে সরিয়ে এটা তুলে দিব, এবং এই জিনিসটাকে আবার ডানে সরিয়ে সামনের অংশটা নিচে নামিয়ে আবার এই জিনিসটা বামে এনে সোজা তুলে দিব। এখন দেখেন আমার এটা চলে আসলো, তাই না? একদম ইজি। তারপরে আরেকটা ট্রাই করি, এটা একটু উল্টো টাইপের। আচ্ছা, ওটাও পরে করবো, দেখি এখানে আর কোনটা হয় কিনা। যেমন এটাও বলতে গেলে এখানে মিলে গেল, দেখেন সাইজটা দেখেন, দেখছেন প্রায় মিলে গেছে। এখন এটা যেহেতু এত বড়টা এখানে হবে না, তাহলে এটা এখানে হতে পারে। তাহলে এটাকে ডান পাশে সরাই, বাম পাশে নামিয়ে আবার সরিয়ে দেই, সোজা তুলে দিলাম, এটাকে সরিয়ে সামনের অংশটা নিচে নামিয়ে আবার আগের জায়গায় বসিয়ে দেই এবং সোজা তুলে দিই। এখন দেখেন এটাও মিলে গেল, তাই না? প্রায় বলতে গেলে মিলে গেল। এটা মিলে নাই, এটা মিলে নাই। আমি জানি এটা এখানে বসবে আর এটা এখানে বসবে, তার কারণ হচ্ছে দেখেন এটা সাইজটা ছোট আর এটা সাইজটা একটু বড়, তাই এটা এখানে বসবে। যেহেতু এখন এগুলো তাদের বিপরীত জায়গায় বসে আছে, তাই আমার যে কোনো একটা জিনিস এখানে তুলে এদেরকে নিচে নামিয়ে নিতে হবে। এখান থেকে যে কোনো একটা এখানে তুলে রাখবো, তাই আমি একই মেথড ইউজ করি। যেটাই হোক সেটা উঠে বসে থাকবে। এই নিচে নামিয়ে দেই, এই আস্তে করে তুলে দিলাম। এখন দেখেন এটা নেমে গেল, যেটা নেমে গেছে সেটা এখানেই থাকবে, এই জায়গাটায়, এই বিপরীত সাইডে। আমি এটাকে আগে নিয়ে আসি, এটা এই তো এখানে দেখছেন, এটার সাথে এটা মিলে গেল যে কোনো। তাহলে এখন এটা যেহেতু এখানে বসে, তাহলে এটা অবশ্যই নিচে নেমে আসবে, ঠিক আছে? আমি আমারটা বসাই দিই, যেহেতু এটা ডান পাশে, তাহলে বাম পাশে সরিয়ে দেবো, একবার নামাবো, ডানে ঘুরিয়ে তুলে দেবো এবং এটাকে ডানে সরিয়ে সোজা নিচে নামিয়ে তুলে দেব। এখন দেখেন এটাও মিলে গেল।
আর যেটা এখানে ছিল সেটা সরে গেছে, সেটা অবশ্যই সরে গিয়ে এখানে আসবে। এখানে দেখছেন, এখন দেখেন এটা কিন্তু অলরেডি এখানে মিলেই আছে সমান, তাই এটা এখন আছে কোথায়, আমার লাগবে আমার বাম সাইডে, তাই আমি এটাকে ডান পাশে সরাবো, সরিয়ে নিচে নামাবো, নিচে নামানোর পরে বামে একবার সরাবো, এটাকে তুলে দিব আগের জায়গায়, তারপরে এটাকে বামে আরেকবার সরিয়ে সামনের অংশটাকে নিচে নামিয়ে নিয়ে আসবো এবং আগের জায়গায় নিয়ে যাব। এখন দেখুন আমার সেকেন্ড লেয়ার মিলে গেল। আচ্ছা, এখন সেকেন্ড লেয়ার মেলার পর অবশ্যই জানেন আপনার রুবিক্স কিউবকে উল্টায় ফেলতে হয়। উল্টায় ফেললাম মানে বিপরীত সাইড নিয়ে আসলাম। এখন দেখি আমার কি কি মিললো, যেহেতু এগুলোর সাইজ ঠিকই আছে, এটাও ঠিক আছে, যেহেতু মিলে গেল, যেমন এগুলো শুয়ে আছে, এগুলোকে আমার দাঁড় করাতে হবে। দাঁড় করার কোনো সূত্র হলো সামনের অংশটাকে নিচে ডান থেকে ডানে নিচে নামাবেন, নিচে থেকে একবার উপরে তুলবেন, উপর থেকে ডান থেকে একবার বামে ঘুরাবেন, আবার নিচে নিয়ে আসবেন ডানের অংশটা, আবার এটাকে বিপরীত সাইডে এনে সোজা ঘুরিয়ে দিবেন। এখন দেখুন এটা উল্টা এল থেকে আয় হয়ে গেল। ওকে, আবার একই জিনিস, এখনো যেহেতু এই দুইটা শুয়ে আছে, এই দুইটাকে আমি দাঁড় করাবো। সামনের অংশটা ডানে সোজা তুলে দিলাম, ঘুরিয়ে দিলে আস্তে করে নামিয়ে আবার আগের জায়গায় নিয়ে এসে সোজা সামনের অংশটা ঘুরে দিলাম। এখন দেখুন আমার এটাও একটা প্লাস হয়ে গেল, তাই তো? এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে কি, যে কোনো দুইটা অবশ্যই আমাদের কি কালার মিলতো, তাই না? এখানেও ঠিক সাইজ আপনার মিলবে। আমি একটু ঘুরালে আপনারা বুঝতে পারবেন। যেমন এই জিনিসটা টার্গেট করলাম এখানে, যেমন এটা মিললো আর এই জিনিসটা মিলে গেল। দেখুন এটা এবং এটা মিলে গেল, তাই তো? যেহেতু মিলে গেছে তাই আমি এটাকে উল্টা এল হিসেবে ধরবো। আমার উল্টা এল এর পরে যে সূত্রটা সেটা হচ্ছে এই দুইটা মিলানোর জন্য, মানে চারোটা তখন সমান জায়গায় বসে যাবে। দেখুন কিভাবে করছি, সামনের অংশটা একবার উপরে, এটাকে দুইবার, 1 2 নিচে নামিয়ে আরেকবার বিপরীত সাইডে এনে আবার তুলে দিয়ে আবার পাশে টেনে নামিয়ে দিব এবং আরেকবার ঘুরিয়ে দেব। এখন দেখুন আমার প্রত্যেকটা মিলে যাবে, মিলে গেল এবং প্লাস হয়ে গেল। এটা হচ্ছে হলুদের অংশটা রুবিক্স কিউবে যেটা করি। এখন আমরা দেখবো আমাদের কর্নারগুলো ঠিক জায়গায়, মানে সাইজ বরাবর কি বসেছে কিনা। এটা ঠিক আছে, এটাও ঠিক আছে বলে মনে হয়, বাট এটা ঠিক নেই, এত বড়টা এখানে বসবে না কখনোই, এটা এখানে আসবে। তাই আমি কি করব, এই জিনিসটাকে এখানে আনার জন্য যে ফর্মুলাটা ইউজ করতেছি সেটা দেখুন, মানে কর্নার মিলানো। এটাকে এখানে আনবো, এটাকে ডান থেকে বামে একবার ঘুরাবো, এটাকে ডান এই পাশেরটাকে নিচে থেকে ডানে একবার নিয়ে যাওয়ার পরে আবার উল্টা নিয়ে আসলাম, এটাকে আবার নিচে নামিয়ে দেব, আবার এটাকে ডান থেকে বামে নিয়ে যাব, তারপর নিচে নামিয়ে আবার ঘুরিয়ে দেব। এখন দেখুন বলতে গেলে এই জিনিসটা চলে আসছে, ঠিক আছে, সাইজও ঠিক আছে, বাট তাও আসে নাই আমার মনে হচ্ছে, কারণ এটা হবে এই জায়গাটায়, এত বড়টা হবে না, এটা এখানেই হবে। ঠিক আছে, সমস্যা নেই, আমি আবার করি। এটাকে আমি ঘুরে কর্নার জিনিসটা আবার এখানে দিলাম, এটাকে একবার দিলাম, এটাকে নিচে থেকে টানে দিলাম, আবার ঘুরালাম, সেম ওই যে কর্নারটা, জাস্ট আবার নিচে নামালাম, এটাকে পাশ থেকে পাশে নিয়ে যাব, নিচে নামিয়ে আবার লাস্ট একটা ঘুরিয়ে দিব। দেখেন এখনো আসে নাই, ঠিক আছে, তাহলে এটা দিয়ে ট্রাই করি। এটা বড় আছে, এটা এখানে নিয়ে আসি, এই একই জিনিসটাই কিন্তু আমি করতেছি। ওকে, শুধু কর্নারের জিনিসগুলো সমান জায়গায় বসার জন্য। নিয়ে আসলাম, আবার দিলাম, এটাকে এটা একটু পাকা হলেও ঘুরে না, এই মিরর কিউবটা অনেক বজ্জাত টাইপের। আচ্ছা যাই হোক, ঠিক আছে, এখন দেখেন বলতে গেলে আমাদের প্রায় চলে আসছে।
আর যদিও চলে না আসে সমস্যা নেই, আমরা ফর্মুলা দিয়ে সব সমান জায়গায় নিয়ে আসবো, ঠিক আছে। এখন দেখুন আমি মানে ডাবল সূত্র একটা ইউজ করব, সেটা একটু ভালো করে খেয়াল করতে হবে, কারণ এগুলো মিলার জন্য। এক মানে নিচে থেকে ডানে তুললাম, এখানে দুইবার, 1 2, নিচে নামালাম, আবার একটা আনবো দুইটা থেকে, আবার এখান থেকে একটা তুলে দিব, আবার দুইটা থেকে আরেকটা নিয়ে আসবো এবং এনে দিব। এখন দেখুন আমার এটা মিলছে ঠিক আছে, বাট কি হলো, এই জিনিসগুলো চেঞ্জ হয়ে গেছে, খেয়াল করছেন? দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? সমস্যা নাই, আমি ওই যে যেহেতু চেঞ্জ হয়ে গেছে তাই আগে আমি আমার সমান করে দুটোটা মিলাই, কোন দুটা মিলছে। এটা এটা এই যেমন এটা আর এটা মিললো, ঠিক আছে, মিলছে যখন, তাই আমি আবার এটাকে এভাবে ধরি এবং সেই সূত্রটা ইউজ করি। 1 2, নিচে নামালাম, আবার এখানে আনলাম, এখানে দিয়ে এটা দিয়ে এখানে নিয়ে আসলাম, একটা লাস্টে ঘুরিয়ে দিলাম। এখন দেখুন মিলে গেল, এটাও মিলছে, এটাও মিলছে, এটাও মিলছে, এটাও মিলে গেল, ঠিক আছে। এখন আমার বলতে গেলে কর্নার মিলে গেল, যেহেতু এটা মিলে গেছে আবার এটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আমি ওই কর্নারের সূত্রটাই দিচ্ছি, এখন দিলাম, এটা এখানে, এটা এই জায়গায় দিলাম, আস্তে করে নিয়ে আসলাম, আগের জায়গায় এনে আবার ঘুরিয়ে আবার জায়গায় বসিয়ে দিলাম। এখন দেখুন আমার এটা ঠিক আছে, বাট এটা নড়ে গেছে। আচ্ছা আমি এই জিনিসটাকে আবার আনবো, আবার হ্যাঁ, আপনারা হয়তো বলবেন ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, আসলে লম্বা জিনিসই তো শিখতে ভালো, তাই না? এটা একটু বাঁকা হলেই সমস্যা, সোজা করে বসতে চায় না। আমি আগের সেম মেথডটাই বলছি বিদায় আর বলছি না, করছি আর কি বলতে গেলে। হ্যাঁ ঠিক আছে, এখন দেখুন আমার এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, মানে সাইজের দিক দিয়ে এটাও সাইজের দিক দিয়ে, এটাও সাইজের দিক দিয়ে। এখন আমি কি করব, যেহেতু মানে মিলে গেছে, মিলে যাওয়াটা আমার হাতের বাম পাশে রাখবো, তারপরে সেই ডাবল সূত্র যেটা একটু আগে ইউজ করেছিলাম, একটু মানে তার আগের সূত্রটা আর কি, সেটা আবার ইউজ করব। 1 2, নিচে নামিয়ে আবার এখানে এনে আবার এটা তুলে দিব এবং এটা এনে রেখে দিব, এখানে সেম 1 2, নামিয়ে এটা আনবো, আবার এটাকে তুলে দিয়ে এটাকে ঘুরিয়ে দিয়ে সোজা নিচে নিয়ে আসবো, এটা মিললো, এটাও মিলে গেল, আবার ঠিক সেম এটা এবং এটা মিলানোর জন্য 1 2, ডানে থেকে নিচে নামালাম, বাম থেকে ডান নিয়ে আসলাম, নিচে থেকে এখানে, এটা এখানে এই জায়গায়, আবার এখানেও সেম 1 2, নিচে নামিয়ে আবার এটা এখানে এনে এটাকে এখানে দিলাম, এটাকে এখানে দিয়ে এখন দেখেন আমার প্রায় এক সেট মিলে গেল বলতে গেলে, সাইজ এবং সব কিছুতে। এখন ঠিক আবার ওই যেটা একটু আগে সূত্রটা ইউজ করছি, ডাবল সূত্র যেটা যেটা দুইটা ঘোরাতে হয়, সেই জিনিসটা এখন এখানে আবার ইউজ করব। 1 2, নিচে নামালাম, ডানে বামের থেকে ডানে আনলাম, তারপরে নিচে থেকে তুলে দিলাম, আবার বামে থেকে ডানে এনে নিচে নামিয়ে দেবো, আবার এখানেও একই 1 2, আবার এখানে এই, এখন দেখুন মিলে গেল, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, একটু হয়তো প্রথম কঠিন লাগবে, স্বাভাবিক। তো সত্যি কথা বলতে প্রথমে আমি যখন আনছি আমিও মেলাতে পারতাম বিধায় এটা একটু মিলাতে অনেকটুকু সময় লাগছে, এখন হয়তো অতটুকু সময় লাগে না। আর যেহেতু এটা একটু নড়াচড়া করলে একটু বাঁকা, এভাবে একটু বাঁকা থাকলেও এটা সহজে ঘুরতে চায় না, ওকে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে।
আর যদি এটা একদম আপনার এন্ট্রি লেভেল হয়ে থাকে, আপনার আমার রুবিক্স কিউবের অনেক টিউটোরিয়াল আছে, সেগুলো দেখে শিখে নিন, তাহলে এটা আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আশা করি আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং জানাতে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।